শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের লেখা ৬ষ্ঠ অধ্যায় বলছেন এখানে, শ্রী গঙ্গানগর, শ্রী পৃথুকুণ্ড, শ্রী সীমন্ত দ্বীপ, শ্রী বিশ্রাম স্থানাদি দর্শন। জয় জয় শ্রী চৈতন্য সচির নন্দন, জয় নিত্যানন্দ প্রভু জাহ্নবা জীবন। জয় জয় সীতানাথ, জয় গদাধর, জয় জয় শিবাসাদি গৌর পরিকর। পরদিন প্রাতে প্রভু নিত্যানন্দ রায়, শিবা শ্রীজীব লয়ে গৃহ বাহিরায়। সঙ্গে চলে রামদাস আদি ভক্তগণ, যাইতে যাইতে করে গৌর সংকীর্তন। অন্তর্দ্বীপ প্রান্তে প্রভু আইলা যখন, শ্রী গঙ্গানগর জীবে দেখায় তখন। প্রভু বলে, শুনো জীব এ গঙ্গা নগর, ভাপিলেন ভগীরথ রঘু বংশধর। যবে গঙ্গা ভাগীরথী আইলো চলিয়া, ভগীরথ যায় আগে শঙ্খ বাজাইয়া। নবদ্বীপ ধামে আসি গঙ্গা হয় স্থির, ভগীরথ দেখে গঙ্গা না হয় বাহির। ভয়েতে বিহ্বল হয়ে রাজা ভগীরথ, গঙ্গার নিকটে আইলো ফিরি কত পথ। গঙ্গা নগরেতে বসি তপ আরম্ভিল, তপে তুষ্ট হয়ে গঙ্গা সাক্ষাৎ হইল। ভগীরথ বলে, মাতা তুমি নাহি গেলে, পিতৃলোক উদ্ধার না হবে কোনো কালে। গঙ্গা বলে, শুনো বাছা ভগীরথ বীর, কিছুদিন তুমি হেতা হয়ে থাকো স্থির। মাঘ মাসে আসিয়াছি নবদ্বীপ ধামে, ফাল্গুনের শেষে যাব তব পিতৃকামে। যাহার চরণ জল আমি ভগীরথ, তার নিজ ধামে মোর পুরে মনোরথ। ফাল্গুনী পূর্ণিমা তিথি প্রভু জন্মদিন, সেই দিন মম ব্রত আছে সমীচীন। সেই ব্রত উদযাপন করিয়া নিশ্চয়, চলিব তোমার সঙ্গে না করিহ ভয়। এ গঙ্গা নগরে রাজা রঘুকুলপতি, ফাল্গুনী পূর্ণিমা দিনে করিল বসতি। যেই জন শ্রী ফাল্গুনী পূর্ণিমা দিবসে, গঙ্গা স্নান করি গঙ্গা নগরেতে বসে। শ্রী গৌরাঙ্গ পূজা করে উপবাস করি, পূর্ব পুরুষের সহজ সেই যাই তরি। সহস্র পুরুষ পূর্ব গণ সঙ্গে করি, শ্রীগোলক প্রাপ্ত হয় যথা তথা মরি। ওহে জীব স্থানের মাহাত্ম অপার, শ্রী চৈতন্য নিত্য যথা কইল কতবার। গঙ্গাদাস গৃহে আর সঞ্জয় আলয়, ওই দেখো দৃষ্ট হয় সদা সুখময়। ইহার পূর্বেতে যেই দীর্ঘিকা সুন্দর, তাহার মাহাত্ম শুনো ওহে বিজ্ঞবর। বল্লাল দীর্ঘিকা নাম হয়েছে এখন, সত্য যুগে ছিল এর কত বিবরণ। পৃথু নামে মহারাজা উচ্চ নিচ স্থান, কাটিয়া পৃথিবী যবে করিল সমান। এই কালে এই স্থান সমান করিতে, মহাজ্যোতির্ময় প্রভা উঠে চতুর্ভিতে। কর্মচারী গণ মহারাজারে জানায়, রাজা আসি জ্যোতিপুঞ্জ দেখিবারে পায়। সপ্তাবেশ অবতার পৃথু মহাশয়, ধ্যানেতে জানিল স্থান নবদ্বীপ হয়। স্থানের মাহাত্ম গুপ্ত রাখিবার তরে, আজ্ঞা দিল করকুণ্ড স্থান মনোহরে। যে কুণ্ড করিল তাহা পৃথু কুণ্ড নাম, বিখ্যাত হইল সর্ব নবদ্বীপ ধামে। স্বচ্ছ জল পান করি গ্রামবাসী গণে, কত সুখ পাইল তার কহিব কেমনে। পরে সেই স্থানে শ্রী লক্ষণ সেন ধীর, দীর্ঘিকা খনন কইল বড়ই গভীর। নিজ পিতৃলোকের উদ্ধার করি আস, বল্লাল দীর্ঘিকা নাম করিল প্রকাশ। ওই দেখো উচ্চ টিলা দেখিতে সুন্দর, লক্ষণ সেনের গৃহ ভগ্ন অতঃপর। এ সকল অলঙ্কার মহা তীর্থস্থানে, রাজাগণ করে সদা পুণ্য উপার্জনে। পরেতে যবন রাজ দুষিল এ স্থান, অতএব ভক্তগণ না করে সম্মান। ভূমি মাত্র সুপবিত্র এই স্থানে হয়, যবন সংসর্গ ভয়ে বাস না করয়। এ স্থানে হইল শ্রী মূর্তির অপমান, অতএব ভক্তবৃন্দ ছাড়ে এই স্থান। এত বলি নিত্যানন্দ গর্জিতে গর্জিতে,
আইলেন শিমুলিয়া গ্রাম সন্নিহিতে। শিমুলিয়া দেখি প্রভু জীব প্রতিকয়, এই তো সীমন্ত দ্বীপ জানিহ নিশ্চয়। গঙ্গার দক্ষিণ তীরে নবদ্বীপ প্রান্তে, সীমন্ত নামেতে দ্বীপ বলে সব শান্তে। কালে এই দ্বীপ গঙ্গা গ্রাসিবে সকল, রহিবে কেবল এক স্থান সুনির্মল। যথায় শিমুলি নামে পার্বতী পূজন, করিবে বিষয় লোক করহ শ্রবণ। কোন কালে সত্য যুগে দেব মহেশ্বর, শ্রী গৌরাঙ্গ বলি নিত্য করিল বিস্তর। পার্বতী জিজ্ঞাসে তবে দেব মহেশ্বরে, কেবা সে গৌরাঙ্গ দেব বলহ আমারে। তোমার অদ্ভুত নিত্য করি দর্শন, শুনিয়া গৌরাঙ্গ নাম গলে মোর মন। এত যে শুনেছি মন্ত্র তন্ত্র এত কাল, সেসব জানিনু মাত্র জীবের জঞ্জাল। অতএব বল প্রভু গৌরাঙ্গ সন্ধান, ভজিয়া তাহারে আমি পাইব পরাণ। পার্বতীর কথা শুনি দেব পশুপতি, শ্রী গৌরাঙ্গ স্মরি কহে পার্বতীর পতি। আদ্যা শক্তি তুমি হও শ্রী রাধার অংশ, তোমারে বলিব তত্ত্ব গণ অবতংশ। রাধা ভাব লয়ে কৃষ্ণ কলিতে এবার, মায়াপুরে শচী গর্ভে হবে অবতার। কীর্তন রঙ্গেতে মাতি প্রভু গোড়ামণি, ভিতরিবে প্রেম রত্ন পাত্র নাহি গনি। এই প্রেম বন্যা জলে যে জীব না ভাসে, ধিক তার ভাগ্যে দেবী জীবন বিলাসে। প্রভুর প্রতিজ্ঞা স্মরি প্রেমে যায় ভাসি, ধৈর্য না ধরে মন ছাড়িলাম কাশি। মায়াপুর অন্তভাগে জাহ্নবীর তীরে, গৌরাঙ্গ ভজিব আমি রহিয়া কুটিরে। দুর্জটির বাক্য শুনি পার্বতী সুন্দরী, আইলেন সীমন্ত দ্বীপে তে তরা করি। শ্রী গৌরাঙ্গ রূপ সদা করেন চিন্তন, গৌর বলি প্রেমে ভাসে স্থির নহে মন। কত দিনে গৌরচন্দ্র কৃপা বিতরিয়া, পার্বতীরে দেখা দিলা সগনে আসিয়া। সুতপ্ত কাঞ্চন বর্ণ দীর্ঘ কলেবর, মাথায় চাঁচর কেশ সর্বাঙ্গ সুন্দর। সুতপ্ত কাঞ্চন বর্ণ দীর্ঘ কলেবর, মাথায় চাঁচর কেশ সর্বাঙ্গ সুন্দর। ত্রিকচ্ছ করিয়া বস্ত্র তার পরিধান, গলে দোলে ফুলমালা অপূর্ব বিধান। প্রেমে গদ গদ বাক্য কহে গৌর রায়, বল গো পার্বতী কেন আইলে হেতায়। জগতের প্রভু পদে পড়িয়া পার্বতী, জানায় আপন দুঃখ স্থির রহে মতি। ওহে প্রভু জগন্নাথ জগত জীবন, সকলের দয়াময় মোর বিড়ম্বন। তবে বহির্মুখ জীবে বন্ধন কারণ, নিযুক্ত করিল মোরে পতিত পাবন। আমি থাকি সেই কাজে সংসার পাতিয়া, তোমার অনন্ত প্রেমে বঞ্চিত হইয়া। লোকে বলে যথা কৃষ্ণ মায়া নাই তথা, আমি তবে বহির্মুখ হইনু সর্বথা। কেমনে দেখিব প্রভু তোমারও বিলাস, তুমি না করিলে পথ হইনু নৈরাশ। এত বলি শ্রী পার্বতী গৌর পদধূলি, সীমন্ত লইল সতী করিয়া আকুলি। সেই হইতে শ্রী সীমন্ত দ্বীপ নাম হইল, শিমুলিয়া বলি অজ্ঞ জনেতে কহিল। শ্রী গৌরচন্দ্র তবে প্রসন্ন হইয়া, বলিল পার্বতী শুনো কথা মন দিয়া। তুমি মোর ভিন্ন নও শক্তি সর্বেশ্বরী, এক শক্তি দুই রূপ মম সহচরী। স্বরূপ শক্তিতে তুমি রাধিকা আমার, বহিরঙ্গা রূপে রাধা তোমাতে বিস্তার। তুমি নইলে মোর লীলা সিদ্ধ নাহি হয়, তুমি যোগ মায়া রূপে লীলাতে নিশ্চয়। ব্রজে তুমি পৌর্ণমাসী রূপে নিত্যকাল, নবদ্বীপে পৌরা মায়া সহ ক্ষেত্রপাল। এত বলি শ্রী গৌরাঙ্গ হইল অদর্শন,
প্রেমাবিষ্ট হয়ে রহে পার্বতীর মন। এত বলি নিত্যানন্দ কাজীর নগরে, প্রবেশিল জীবে লয়ে তখন সত্তরে। প্রভু বলে ওহে জীব শুনহ বচন, কাজীর নগর এই মথুরা ভুবন। হেতা শ্রী গৌরাঙ্গ রায় কীর্তন করিয়া, কাজী নিস্তারিল প্রভু প্রেম রত্ন দিয়া। শ্রীকৃষ্ণ লীলায় যেই কংস মথুরায়, গৌরাঙ্গ লীলায় চাঁদ কাজী নাম পায়। এই জন্য প্রভু তারে মাতুল বলিল, ভয়ে কাজী গৌর পদে শরণ লইল। কীর্তন আরম্ভে কাজী মৃদঙ্গ ভাঙিল, হোসেন সাহার বলে উৎপাত করিল। হোসেন শাহ সে জরাসন্ধ গৌর রাজ্যেশ্বর, তাহার আত্মীয় কাজী প্রতাপ বিস্তর। প্রভু তারে নৃসিংহ রূপেতে দেয় ভয়, ভয়ে কংস সম কাজী জড় সর হয়। তারে প্রেম দিয়া কইল বৈষ্ণব প্রধা, কাজীর নিস্তার কথা শুনে ভাগ্যবান। ব্রজ তত্ত্ব নবদ্বীপ তত্ত্বে দেখো ভেদ, কৃষ্ণ অপরাধী লবে নির্বাণ অভেদ। হেতা অপরাধী পায় প্রেম রত্নধর, অতএব গৌর লীলা সর্বপরিহন। গৌরধাম গৌর নাম গৌর রূপ গুণ, অপরাধ নাহি মানে তারিতে নিপুণ। যদি অপরাধ থাকে সাধকের মনে, কৃষ্ণ নামে কৃষ্ণ ধামে তারে বহুদিনে। গৌর নামে গৌর ধামে সদ্য প্রেম হয়, অপরাধ নাহি তার বাধা উপজয়। ওই দেখো ওহে জীব কাজীর সমাধি, দেখিলে জীবের নাশ হয় আধি ব্যাধি। এত বলি নিত্যানন্দ প্রেমে গড় গড়, চলিলেন দ্রুত শঙ্খ বণিক নগর। তথা গিয়া শ্রীজীবের বলেন বচন, ওই দেখো সরডাঙ্গা অপূর্ব দর্শন। শ্রী সরডাঙ্গা নাম অতি মনোহর, জগন্নাথ বৈশে যথা লইয়া সবর। পূর্বে যবে রক্তবাহু দৌরাত্ম করিল, দয়িতা সহিত প্রভু হেতায় আইল। শ্রী পুরুষোত্তম সম ওই ধাম হয়, নিত্য জগন্নাথ স্থিতি তথায় নিশ্চয়। তবে তন্তু বাই গ্রাম হইলেন পার, দেখিলেন খোলা বেচা শ্রীধর আগার আগার। প্রভু বলে এই স্থানে শ্রী গৌরাঙ্গ হরি, কীর্তন বিশ্রাম কইল ভক্তে কৃপা করি। এই হেতু শ্রী বিশ্রাম স্থান এর নাম, হেতা শ্রীধরের ঘরে করহ বিশ্রাম। শ্রীধর শুনিল যবে প্রভু আগমন, সাষ্টাঙ্গে আসিয়া করে প্রভুর পূজন। বলে প্রভু বড় দয়া এ দাসের প্রতি, বিশ্রাম করহ হেতা আমারও মিনতি। প্রভু বলে তুমি হও অতি ভাগ্যবান, তোমারে করিল কৃপা গৌর ভগবান। অদ্য মোরা এই স্থানে করিব বিশ্রাম, শুনিয়া শ্রীধর তবে হয় আপ্তকাম। বহু যত্নে সেবা যজ্ঞ সামগ্রী লইয়া, রন্ধন করায় ভক্ত ব্রাহ্মণের দিয়া। নিতাই শিবা সেবা হইলে সমাপন, আনন্দে প্রসাদ পায় শ্রীজীব তখন। নিত্যানন্দ কট্টপরি করাই শরণ, সবংশে শ্রীধর করে পাদ সম্বাহন। অপরাহ্নে শ্রীজীবের লইয়া শ্রীবাস, ষষ্ঠী তীর্থ দেখাইল হইয়া উল্লাস। শিবাস কহিল শুনো জীব সদাশয়, পূর্বে দেবগণ যবে শুনিল নিশ্চয়। নবদ্বীপে হবে মহাপ্রভু অবতার, বিশ্বকর্মা আইলেন নদিয়া নগর। প্রভু যেই পথে করিবেন সংকীর্তন, সেই পথে জল কষ্ট করিতে বারণ। এক রাত্রে ৬০ কুণ্ড কাটিল বিষয়, শেষ কুণ্ডে কাজী গ্রামে করিল কাটায়। শ্রীধরের কলাবাগ দেখিতে সুন্দর, ইহার নিকটে এক দেখো সরোবর। এই সরোবরে কবু করি জল খেলা, মহাপ্রভু লইলেন শ্রীধরের খোলা। অদ্যাবধি মোছা তোর লইয়া শ্রীধর, শ্রী শচী মাতাকে দেয় উল্লাস অন্তর।
ইহার নিকটে ময়া মারি নাম স্থান, দেখো হো শ্রীজীব আজও আছে বিদ্যমান। পৌরাণিক কথা এক করহ শ্রবণ, তীর্থযাত্রা বলদেব করিল যখন, নবদ্বীপে আসি যবে করিল বিশ্রাম, বিপ্রগণ জানাইল ময়াসুর নাম। ময়াসুর উপদ্রব শুনি হলধর, মহাবেগে ধরে তারে মাঠেরও ভিতর। মহাযুদ্ধ করিল দৈত্য বল দেব সাত, অবশেষে রাম তারে করিল নিপাত। সে অবধি ময়ামারী নাম খ্যাত হইল, বহুকাল আজ কথা আজ তোমারে কহিল। তাল বন নামে এই তীর্থ বজপুরে, সদা ভাগ্যবান জন নয়নেতে স্ফুরে। সেই রাত্রে সেই স্থানে থাকিলেন সবে, বড়দিন যাত্রা করে হরি হরি রবে। নিতাই জাহ্নবা পদ ছায়া যার আশ, নদিয়া মাহাত্ম করে এ দাস প্রকাশ। জয় শ্রী শ্রী ভক্তিবিনোদ ঠাকুর। সপ্তম অধ্যায় শ্রী সুবর্ণ বিহার ও শ্রী দেবপল্লী বর্ণন। জয় শ্রী চৈতন্য চন্দ্র, জয় প্রভু নিত্যানন্দ, জয়াদ্বৈত জয় গদাধর, জয় শিবা সাধি ভক্ত গৌরপদে অনুরক্ত, জয় নবদ্বীপ ধামবর। ছাড়িয়া বিশ্রাম স্থান শ্রীজীবে লইয়া যান, যথা গ্রাম সুবর্ণ বিহার। ওহে জীব প্রভু কয় অপূর্ব এ স্থান হয়, নবদ্বীপ প্রকৃতির পার। সত্য যুগে এই স্থানে ছিল রাজা সবে জানে, শ্রী সুবর্ণ সেন তার নাম। বহুকাল রাজ্য কইল পরেতে বার্ধক্য হইল, তবু নাহি কার্যেতে বিশ্রাম। বিষয়ে আবিষ্ট চিত্ত, কিসে বৃদ্ধি হয় বৃত্ত, এই চিন্তা করে নরবর। কি জানি কি ভাগ্য বসে শ্রীনারদ তথা আইসে, রাজা তারে বুঝিল বিস্তর। নারদের দয়া হইল, তত্ত্ব উপদেশ কইল, রাজারে তো লইয়া নির্জনে। নারদ কহেন রাজ বৃথা তবু দিন যায়, অর্থ চিন্তা করি মনে মনে। অর্থকে অনর্থ জানো পরমাত্ম দিব্য জ্ঞান, হৃদয়ে ভাবহ একবার। দ্বারা পুত্র বন্ধুজন, কেহ নহে নিজজন, মরণেতে কেহ নহে কার। তোমার মরণ হলে দেহটি ভাসায় জলে, সবে যাবে গৃহে আপনার। তবে কেন মিথ্যা আশা বিষয় জল পিপাসা, যদি কেহ নাহি কইল কার। যদি বল লোভী সুখ জীবনে না পাই দুঃখ, অতএব অর্থ চেষ্টা করি। সেহ মিথ্যা কথা রায়, জীবন অনিত্য হয়, নাহি রহে শত বর্ষ পরি। অতএব জানো সার যেতে হবে মায়া পার, যথা সুখে দুঃখ নাহি হয়। কিসে বা সাধিব বলে সেই তো অপূর্ব ফল, যাহে নাহি শোক দুঃখ ভয়। কেবল বৈরাগ্য করি তাহাতে না পাইতে পারি, কেবল জ্ঞানেতে তাহা নাই। বৈরাগ্য জ্ঞানের বলে বিষয় বন্ধন গলে, জীবের কৈবল্য হয় ভাই। কৈবল্যে আনন্দ নাই সর্বনাশ বলিতাই, কৈবল্যের নিতান্ত ধিক্কার। এদিকে বিষয় গেল শ্রেষ্ঠ কিছু না মিলিল, কৈবল্যের করহ বিচার। অতএব জ্ঞানী জন ভক্তি মুক্তি নাহি লন, কৃষ্ণ ভক্তি করেন সাধন। বিষয়েতে অনাসক্তি কৃষ্ণ পদে অনুরক্তি, সম্বন্ধাভিধেয় প্রয়োজন। জীব সে কৃষ্ণের দাস, ভক্তি বিনা সর্বনাশ, ভক্তি বৃক্ষে ফলে প্রেম ফল। সেই ফল প্রয়োজন কৃষ্ণ প্রেম নিত্য ধন, ভক্তি মুক্তি তুচ্ছ সে সকল। কৃষ্ণ চিদানন্দ রবি, মায়া তার ছায়া ছবি, জীব তার কিরণানুগণ। তটস্থ ধর্মের বসে জীব যদি মায়া স্পর্শে, মায়া তারে করয় বন্ধন। কৃষ্ণ বহির্মুখ যে মায়া স্পর্শী জীব সেই, মায়া স্পর্শে কর্ম সঙ্গ পায়। মায়া জালে ভূমি মরে, কর্ম জ্ঞানে নাহি তরে, কষ্ট নাশ মন্ত্রণা করায়।
কভু কর্ম আচরয় অষ্টাঙ্গাদি যোগময়, কভু ব্রহ্ম জ্ঞান আলোচন, কভু কভু তর্ক করে অবশেষে নাহি তরে, নাহি মানে আত্মতত্ত্ব ধন। ভ্রমিতে ভ্রমিতে যবে ভক্ত জন সঙ্গ হবে, তবে শ্রদ্ধা লভিবে নির্মল। সাধু সঙ্গে কৃষ্ণ ভজি হৃদয় অনর্থ ত্যাজি, নিষ্ঠা লাভ করে সুবিমল। ভজিতে ভজিতে তবে সেই নিষ্ঠা রুচি হবে, ক্রমে রুচি হইবে আসক্তি, আসক্তি হইবে ভাব, তাহে হবে প্রেম লাভ, এই ক্রমে হয় শুদ্ধ ভক্তি। শ্রবণ কীর্তনমতি সেবা কৃষ্ণার্চননতি, দাস্য সখ্য আত্ম নিবেদন, নবধা সাধন এই ভক্ত সঙ্গে করে যেই, সেই লবে কৃষ্ণ প্রেমধন। তুমি রাজা ভাগ্যবান নবদ্বীপে তব স্থান, ধামবাসে তব ভাগ্যোদয়। সাধু সঙ্গে সুতা পেয়ে কৃষ্ণ নাম গুণ গে, প্রেম সঞ্চয় করাও উদয়। ধন্য কলি আগমনে হেতা কৃষ্ণ লয়ে গণে, শ্রী গৌরাঙ্গ লীলা প্রকাশিবে, যেই গৌর নাম লবে তাতে কৃষ্ণ কৃপা হবে, ব্রজে বাস সেই তো করিবে। গৌর নাম না লইয়া যেই কৃষ্ণ ভজে গিয়া, সেই কৃষ্ণ বহু কালে পায়। গৌর নাম লয় যেই সদ্য কৃষ্ণ পায়, সে অপরাধ নাহি রহে তাই। বলিতে বলিতে মুনি অধৈর্য হয় অমনি, নাচিতে লাগিল গৌর বলি। গৌর হলি হরি বল বিনা, বিনা বলে গৌর হরি, কবে সে আসিবে ধন্য কলি। বলিতে বলিতে মুনি অধৈর্য হয় অমনি, নাচিতে লাগিল গৌর বলি। গৌর হরি বল ধরি, বিনা বলে গৌর হরি, কবে সে আসিবে ধন্য কলি। এই সব বলি তাই নারদ চলিয়া যায়, প্রেমোদয় হইল রাজার। গৌরাঙ্গ বলিয়া নাচে, সাধু হইতে প্রেম হাচে, বিষয় বাসনা ঘুচে তার। নিদ্রাকালে নরবর দেখে গৌর গদাধর, সপার্ষদে তার আঙ্গনে অঙ্গনে, নাচে হরে কৃষ্ণ বলি, করে সবে কোলাকুলি, সুবর্ণ প্রতিমা গৌর সনে। নিদ্রা ভাঙ্গি নরপতি, কাতর হইল অতি, গৌর লাগি করয় ক্রন্দন। দৈববাণী হইল তাই প্রকট সময়ে রায়, হবে তুমি পার্শ্বদে গণন। বুদ্ধিমন্ত খান নাম পাইবে সে গুণধাম, সেবিবে গৌরাঙ্গ শ্রীচরণে। দৈববাণী কানে শুনি স্থির হইল নরমণি, করে তবে গৌরাঙ্গ ভজন। নিত্যানন্দ কথা শেষে নারদের সক্তাবেশে, শিবাস হইল অচেতন। প্রেম মহাপ্রেমা বেশে তবে গৌর নামামৃতা সবে, ঘুমে লোটে শ্রীজীব তখন। আহা কি গৌরাঙ্গ রায় দেখিব আমি হেথায়, সুবর্ণ পুতলি গৌরামণি। বলিতে বলিতে তবে শ্রী গৌর কীর্তন সবে, নয়নেতে দেখয় আওমনি। আহা সে অমিয় যিনি গৌরাঙ্গের রূপক্ষণে, নাচিতে লাগিল সেই মানে। তবে নিত্যানন্দ রায় গৌরাঙ্গের গুণ গায়, অদ্বৈত সহিত সর্বজনে। মৃদঙ্গ মন্দিরা বাজে, সংকীর্তন সুবিরাজে, পূর্ব লীলা হইল বিস্তর। কত যে আনন্দ হয় বর্ণিতে শপথি নয়, বেলা হইল দ্বিতীয় প্রহর। তবে তো চলিল সবে গৌর গীত কলরবে, দেবপল্লী গ্রামের ভিতর। তথায় বিশ্রাম কইল দেবেরও অতিথি হইল, মধ্যাহ্ন ভোজন অতঃপর। দিবসের শেষ যাবে সকলে ভ্রময় গ্রামে, প্রভু নিত্যানন্দ তবে কয়, দেবপল্লী এই হয় শ্রী নৃসিংহ দেবালয়, সত্য যুগ হইতে পরিচয়। প্রহ্লাদের দয়া করি হিরণ্যে বধিয়া হরি, এই স্থানে করিল বিশ্রাম। ব্রহ্মা আদি দেবগণ নিজ নিজ নিকেতন, করি এক বসাইল গ্রাম। মন্দাকিনী তট ধরি টিলায় বসতি করি, নৃসিংহ সেবায় হইল রত। শ্রী নৃসিংহ ক্ষেত্র নাম নবদ্বীপে এই ধাম, পরম পাবন শাস্ত্র মত। সূর্য টিলা ব্রহ্ম টিলা নৃসিংহ পূরবে ছিলা, এবে স্থান হইল বিপর্যয়। গণেশের টিলা হেরো ইন্দ্র টিলা তারপর, ওই রূপ বহু টিলাময়। বিশ্বকর্মা মহাশয় নির্মিল প্রস্তরময়,
শত শত দেবের বসতি। কালে সব লোপ হইল, মন্দাকিনী শুকাইল, শিলা মাত্র আছয় সম্প্রতি। শিলাখণ্ড অগণন কর এবে দর্শন, সেই সব মন্দিরের শেষ। কোনো কিছু দিন পরে এক ভক্ত নরবরে, পাবে নৃসিংহের কৃপালেশ। বৃহৎ মন্দির করি বসাইবে নরহরি, পুনঃ সেবা করিবে প্রকাশ। নবদ্বীপ পরিক্রমা তার এই এক সীমা, 16 ক্রোশ মধ্যে এই বাস। নিতাই জাহ্নবা পদ যে জনার সম্পদ, সেই ভকতি বিনোদে কাঙ্গাল। নবদ্বীপ সুমহিমা নাহি তার কবু সীমা, তাহা গায় ছাড়ি মায়া জাল। অষ্টম অধ্যায় শ্রী হরিহর ক্ষেত্র, শ্রী মহা বারাণসী ও শ্রী গদ্যুম দ্বীপ বর্ণন। জয় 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 শ্রী শচীসুত, জয় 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 শ্রী অবধূত, চিতাপতি জয় ভকত রাজ, জয় গদাধর জয় ভক্ত সমাজ। জয় নবদ্বীপ সুন্দর ধাম, জয় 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 গৌর কি নাম। নিতাই সহিত ভক্তগণ হরি হরি বলি চলে তখন, ভাবে ঢল ঢল নিতাই চলে, প্রেমে আদো আদো বচন বলে। ঝড়ো ঝড়ো ঝরে আঁখির জল, গোড়া গোড়া বলি হয় অবিকল। ঝকমক করে ভূষণ মাল, রূপে দশ দিক হইল আল। শিবাস নাচিছে শিবের সনে, কভু কাঁদে কভু নাচে সঘনে। আর যত সব ভক্তগণ নাচিতে নাচিতে চলে তখন, অলকানন্দার নিকটে আসি, বলেন নিতাই আনন্দে ভাসি। বিল্লপক্ষ গ্রাম পশ্চিমে ধরি, মন্দাকিনী আসে নদিয়া ঘেরি। সুবর্ণ বিহার দেখিলে যথা, মন্দাকিনী ছাড়ে অলকা তথা। অলকানন্দার পূরব পারে, হরিহর ক্ষেত্র গণ্ডক ধরে। শ্রীমূর্তি প্রকাশ হইবে কালে, সুন্দর কানন শোভিবে ভালে। অলকা পশ্চিমে দেখো কাশী, শৈব শাক্ত সবে মুখতি দাসী। বারাণসী হতে এ ধাম পর, হেতায় দুর্যুটি পিনাকধর। গৌর গৌর বলি সদায় নাচে, নিজ জনে গৌর ভকতি যাচে। সহস্র বরস কাশিতে বসি, লভে সে মুকতি জ্ঞানেতে ন্যাসি। তাহা তো হেথায় চরণে ঠেলি, নাচেন ভকত গৌরাঙ্গ বলি। নির্জন সময় এখানে জীব, কানে গৌর বলি তারেন শিব। মহাবারাণসী এ ধাম হয়, জীবর মরণে নাহিক ভয়। এত বলি তথা নিতায় নাচে, গৌর হরি প্রেমে জীবের যাচ্ছে। অলক্ষ্যে তখন কৈলাসপতি, নিতায় চরণে করিল নতি। গৌরী সহ শিব গৌরাঙ্গ নাম, গাইয়া গাইয়া পুরয় কাম। স্বতন্ত্র ঈশ্বর নিতয় তবে, ভকত সঙ্গেতে চলিল যবে। গাদিগাছা গ্রামে পৌঁছিল আসি, তথায় আসিয়া কহিল হাসি। গদ্যুম নামেতে এ দ্বীপে হয়, সুরভি সতত এখানে রয়। মায়া কৃষ্ণ মায়া বস দেবেন্দ্র যবে, ভাষায় গোকুল নিজ গৌরবে। গোবর্ধন গিরি ধরিয়া হরি, রক্ষিল গোকুল যত্ন করি। ইন্দ্র দর্প চূর্ণ হইল, হইলে পরে সচিপতি চিনে সারঙ্গধর। নিজ অপরাধ মার্জন তরে, পড়িল কৃষ্ণের চরণ ধরে। দয়ার সমুদ্র নন্দ তনয়, কমিল ইন্দ্রের দিল অভয়। তথাপি ইন্দ্রের রহিল ভয়, সুরভি নিকটে তখন কয়। কৃষ্ণ লীলা মুই বুঝিতে নারী, অপরাধ মম হইল ভারী। শুনেছি কলিতে ব্রজেন্দ্র সুত, কহিবে নদিয়া লীলা অদ্ভুত। পাছে সে সময় মোহিত হব, অপরাধী পুনঃ হয়ে রহিব। তুমি তো সুরভি সকলই জানো, করহ এখনো আমার বিধান। সুরভি বলিল চলহ যাই, নবদ্বীপ ধামে ভজিনী মাই। দেবেন্দ্র সুরভি হেথায় আসি, গৌরাঙ্গ ভজন করিল বসি। গৌরাঙ্গ ভজন সহজ অতি, সহজ তারা তাহার ফল বিততি। গৌরাঙ্গ বলিয়া ক্রন্দন করে, গৌরাঙ্গ দর্শন হয় সত্তরে। কিবা অপরূপ রূপ লাবণী, দেখিল গৌরাঙ্গ প্রতিমা খানি। আধো আধো হাসি বরদ রূপ, প্রেমে গদ গদ রসের কূপ। হাসিয়া বলেন ঠাকুর মোর, জানিন বাসনা অমিত তোর। অল্প দিন আছে প্রকট কাল, নদিয়া নগরে দেখিব ভাল।
সে লীলা সময়ে সেবিবে মোরে, মায়া জাল আর না ধরে তোরে। এত বলি প্রভু অদৃশ্য হয়, সুরভি সুন্দরী তথায় রয়। অসত্য নিকটে রহিলা দেবী, নিরন্তর গৌর চরণ সেবী। গদ্রুম দীপ্ত হইল নাম, তথায় পুরয় ভকত কাম। হেতায় কুটির বাঁধিয়া ভজে, অনায়াসে গৌর চরণ মজে। এই দ্বীপে প্রভু মৃকণ্ড সুত, প্রলয়ে আছিল কথা অদ্ভুত। সাত কল্প আয়ু পাইল মুনি, প্রণয়ে বড়ই বিপদ গণি। জলময় হইল সমস্ত স্থান, কোথা বা রহিবে করে সন্ধান। ভাসিয়া ভাসিয়া চলিয়া যায়, কেন হেন বর লইনু হায়। শোনো ক্রোশ মাত্র নদিয়া ধাম, জাগিয়া ভকতে দেয় বিশ্রাম। জলের তরঙ্গে ভাসিয়া মুনি, অজ্ঞান হইয়া পড়ে অমনি। মহাকৃপা করি সুরভিতায়, যতনে মুনিরে হেথা উঠায়। সম্বিত লোভিয়া মৃকণ্ড সুত, দেখিল গদ্রুম দ্বীপ অদ্ভুত। শত কোটি ক্রোশ বিস্তার স্থান, নদ নদী শোভা প্রকাশমান। তরুলতা কত শোভয়ে তথা, পক্ষীগণ গায় কৌশি গৌর গাথা। যোজন বিস্তার অসত্য হের, সুরভিকে তথা দর্শন কর। ক্ষুধায় আকুল মুনি তখন, সুরভির প্রতি বলে বচন। তুমি ভগবতী রাখহ প্রাণ, দুগ্ধ দিয়া মোরে করহ ত্রাণ। সুরভি তখন সদয় হয়ে, পিয়াইল দুগ্ধ মুনিরে লয়ে। সবল হইয়া মৃকণ্ড সুত, সুরভির প্রতি কহেন সবলে হইয়া মৃকণ্ড শুনু। সুরভির প্রতি কহে পুন, তুমি ভগবতী জননী মোর। তোমার মায়ায় জগত ভোর, না বুঝিয়া আমি লয়েছি বর। সাত কল্প জীব হয়ে অমর, প্রলয় সময়ে বড়ই দুঃখ নানাবিধ ক্লেশ নাহিক সুখ। কি করি জননী বল গো মোরে, কিসে বা যাইব এ দুঃখ তরে। সুরভি তখন বলিল বাণী, ভজহ গৌর পদ দুখানি। এই নবদ্বীপ প্রকৃতি পার, কভু নাহি হয় ইহার। কভু নাশ নাহি হয় ইহার। চর্মচক্ষে ইহা ষোড়শ ক্রোশ, পরম বৈকুণ্ঠ সদা নির্দোষ। অপ্রাকৃত দেশ কাল এখানে, জড়মায়া কে বা কেহ না জানে। নয়দ্বীপে দেখো অপূর্ব অতি, চারিদিকে বেড়ে বিরজা সতী। শত কোটি ক্রোশ প্রত্যেক খণ্ড, মধ্যে মায়াপুর নগর গণ্ড। অষ্টদল অষ্টদ্বীপেরও মান, অন্তর্দ্বীপ তার কেশর স্থান। সর্বতীর্থ সর্বদেবতা ঋষি, গৌরাঙ্গ ভজিছে হেথায় বসি। তুমি মার্কেন্ডেয় গৌরাঙ্গ পদ, আশ্রয় করো জানি সম্পদ। অপৈতব ধর্ম আশ্রয় করো, ভুক্তি মুক্তি বাঞ্ছা সুদূরে ধরো। গৌরাঙ্গ ভজন আশ্রয় বলে, মধুর প্রেমত লভিবে ফলে। সেই প্রেম যবে হৃদয়ে বসে, ভাষায় বিলাস কলার রসে। ও যে রাধা পদ আশ্রয় হয়, যুগল সেবায় মানস রয়। সেবার সুখ অতুল জানি, অভেদ নির্বাণে অপার্থ জ্ঞান। সুরভি বচন শুনিয়া মুনি, কর জোরে বলি কর জোর করি বলে অমনি। শ্রী গৌর চরণ ভজিব যবে, আমার অদৃষ্ট কোথায় রবে। সুরভি কহিল সিদ্ধান্ত সার, শ্রী গৌর ভজনে নাহি বিচার। শ্রী গৌর বলিয়া ডাকিবে যবে, সমস্ত করম বিনাশ হবে। কিছু নাহি রবে বিপাক আর, ঘুচিবে তোমার ভব সংসার। কর্ম জ্ঞানে একা জ্ঞানের ফল, ঘুচিবে সমূলে হয় বিকল। তুমি তো মজিবে গৌরাঙ্গ রসে, তজিবে এ দ্বীপ পাহাড়ে এ দ্বীপে বসে। মার্কেন্ডেয় শুনি আনন্দে ভাসে, গৌর বলি কাঁদে কখনো হাসে। এই দেখো জীব অপূর্ব স্থান, মার্কেন্ডেয় যথা পাইল প্রাণ। গৌরাঙ্গ মহিমানিতায় মুখে, শুনি জীব ভাসে পরম সুখে। সে স্থানে সেদিন যাপন করি, মধ্যদ্বীপে চলে বলিয়া হরি। নিতায় জাহ্নবা চরণ সার, জানিয়া ভকতি বিনোদ ছাড়। নিতায় আদর্শে মস্তকে ধরে, নদীরা মহিমা বর্ণনা করে। জয় শ্রী শ্যাম।